আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরের থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই কৃষি মিডিয়া টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার দুর্গাদাহ গ্রামে মোহাম্মদ চান ভাইয়ের গরুর খামারে। তো বন্ধুরা, তাহলে আমরা ভিডিওটি দেখি, চলেন বন্ধুরা। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ। ভাই কেমন আছেন? হ্যাঁ, ভালোই আছে আল্লাহ রহমতে। ভাই আমি তো আপনার গরুর খামার দেখলাম, আপনার গরুর খামার তো অনেক সুন্দর। তো ভাই আপনি যে গরুর খামার করছেন কত বছর হলো? তা তো 10 বছর প্রায়। প্রায় 10 বছর। তো আপনি সর্বপ্রথম কয়টা গরু নিয়ে এই গরু খামার করেন? একটা গরু নিয়ে। এখন বর্তমান কয়টা গরু আছে? এখন বর্তমান আছে 12টা গরু। এখন বর্তমান 12টা গরু আছে। তো এখানে গাভীন গরু কয়টা আছে? গাভিন গরু আছে আপনার 11টা, আর একটা আইরি বাছুর আছে। একটা এরে বাছুর আছে না? তো এই যে গাভীন গরু এগুলো কি জাতের গরু? বিজেল আছে, জার্সি আছে, অস্ট্রেলিয়া আছে, ই কি আর একটু কি শারিল আছে। এরকম বাছুরই আমার এই খামারে। ও আচ্ছা, এই যে এখন তো দেখতেছি আপনার খামারে গরু অনেক কম, এর আগে কি বেশি ছিল? হ্যাঁ, অনেকই বেশি। একটা গরুতে প্রায় 8-9 লাখ টাকার জিনিস বেচা হয়েছে, এবং আল্লাহর রহমতে আল্লাহ আমাকে দিছে, এখনো ভালোই আছে। আচ্ছা, এই যে গরু আপনার এখন আছে, যে গাভিন গুলো আছে এগুলো সকাল বিকেল কিভাবে দুধ দেয়, মানে কত লিটার করে আর কি? একটা গরু 16, 17, 15 এইরকম করে দুধ হয়। বর্তমান এখন হয়। প্রেগনেন্ট কয়টা আছে? প্যাকমেন এখন তিনটে তিনটে প্যাকমেন আছে। তো এখন বর্তমান তো দেখতেছে আপনার বাড়ির আশেপাশে এই বর্ষাতে পানিতে প্লাবিত হয়ে গেছে, তাই না? তো এখন তো কাঁচা ঘাস কি খাওয়াচ্ছেন গরুকে? না, এখন বর্তমান কাঁচা ঘাস নেই, এখন খেরের পুরি আছে আমার গরু। আচ্ছা, আমার জানা মতে নাকি কাঁচা ঘাস গরুকে খাওয়াইলে গরুর স্বাস্থ্য ভালো থাকে, এটা কি ঠিক? কাঁচা ঘাসের সাথে খেরও খাওয়ান লাগে, তবে গরুর শরীর ভালো থাকে। শরীর ভালো থাকে। আচ্ছা, খ্যার খাওয়াইলে দুধ বেশি দেয় নাকি কাঁচা ঘাস খাওয়াইলে গরুর দুধ বেশি দেয়? কাঁচা ঘাস খাওয়ালে দুধ বেশি হয়। খের খাওয়ালে দুধ একটু কমে, কিন্তু কাঁচা ঘাস খাওয়ালে দুধ বেশি হয়। আচ্ছা, ফিড জাতীয় কি কোনো খাদ্য খাওয়াচ্ছেন গরুকে? হ্যাঁ, ফিড জাতীয় জিনিস খাদ্য খাওয়াচ্ছি। ফিড, তারপর খোল, তার সাথে ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, এগুলো সব খাওয়ানো লাগে, তারপরে শরীর ঠিক থাকে গরু। আচ্ছা, এই যে গরু অসুস্থ হলে কি করেন? ডাক্তারের মতামত পরামর্শতে আমরা চিকিৎসা দিই গরুকে, আবার নিজেও চিকিৎসা দিই। গরু পেলে যেহেতু অভ্যেস আছে, নিজের একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা মতো আমরা গরু চিকিৎসা করি। আচ্ছা, এই যে খামারটা করছেন, এখন তো মনে হচ্ছে অনেক বড় খামার। তো যখন আপনি সর্বপ্রথম খামার করেন, খামার করার জন্য কত টাকা ইনভেস্ট করেন এই খামারে? আমার খামারে আমি একটা গরু কিনছিলাম 85,000 টাকা দিয়ে। এই একটা গরুর থেকে আল্লাহ পাতে আমাকে এই এত গরু আল্লাহ ধরেন সামনে আমাকে দাঁড়াইয়া দিছে। আচ্ছা, আপনার বাসা তো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার দুর্গাদাহ গ্রামে। তো আপনার জেলাটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। যদি বাইরের জেলার থেকে আপনাকে বলে ভাই আমার কিছু গরু লাগবে, আমি খামার করতে চাই, আপনি গরু দিতে পারবেন? অবশ্যই দেবো, দেবো না কে? গরু তো আমার অনেকই আছে, দেবো, তাকেও দেবো। সে এসে নিয়ে যাবে, কিনে নিয়ে যাবে 2টে বা একটা কিনে নিয়ে সে চলে যায়, গরু খামার করবে। ওই একটাতে আল্লাহ যদি দেয়, ওই একটাতেই দিয়ে দেয়। আমি তো দেখলাম আপনার এখানে ভালো ভালো গরুর জাত আছে, যেমন শাহালি, তারপরে মনে করেন আপনার ফিজিয়াম, এরকম গরু, এগুলো তো ভালো দুধ দেয় না? অবশ্যই ভালো, সবটি গরুই ভালো দেয় দুধ। আচ্ছা, এই যে কোন জাতের গরুর দুধ বেশি হয়, দেশি গরু নাকি ফিজিয়াম, এই যে করস, অস্ট্রেলিয়া, এইগুলোর মধ্যে কোনগুলো? জার্সি গরুর তো দুধ বেশি হয়। জার্সি গরুর দুধ বেশি হয় না? তো ভাই এই যে এখন যে গরু আছে বর্তমান, হুম।
তো মানে আমরা একটু লালন পালন সম্পর্কে জানবো, মানে এখন কিভাবে কি করতেছেন? এখন ধরেন এগুলো লালন পালন করি, ভুসি খাওয়াই, খৈল খাওয়া লালন পালন করি। আর প্রতি বছরই গরু একটা করে আমার এক বছর নাই কি 4-5 মাস যায় নাই যাতে আমার গরু ভরণ দেয়। গরু ভরণ দেয় প্রতি বছরই আমার ধরেন একটা করে বাছুর দিবি, আবার 2-1 মাস পেট খালি, তারপর আবার গরু ভরণ দেয়। আপনি তো মনে হচ্ছে তাহলে স্বাবলম্বী হয়েছেন খামারটা করে? আল্লাহ বরকত অনেক, আমাকে আল্লাহ অনেক উপরে আনছে এই গরু দিয়ে। সব উপর আল্লাহর ইচ্ছে। তো ভাই, কৃষি মিডিয়া টিভির সাথে সময় দেওয়ার জন্য আপনাকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন। ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।